জীবনে প্রথমবার আজ ভাপা পিঠা বানালাম। ছোট থেকে বড় হয়েছি, আজ পর্যন্ত কখনো কোনো পিঠা বানাইনি। বাপের বাড়িতে কখনো পিঠা বানাই নেই, ইভেন শ্বশুর বাড়ি আইসা কখনো বানাইনি। শ্বশুর বাড়ি আসার পর শাশুড়ি মা কখনোই বলতো না যে এটা সেটা বানিয়ে খাওয়াও তুমি। এই জন্য কখনো পিঠা মিঠা বানানোর কোনো আগ্রহই ছিল না আমার। তবে এখন খুব ইচ্ছে করে এটা সেটা বানানো শিখার। তাই তো আজ ভাবলাম সবার প্রথমে ভাপা পিঠাটাই বানানো শিখি। জানি না কতদূর কি করতে পারি। সত্যি কথা বলতে আমি যে বাটিতে পিঠাটা সাজাইছি, আমার এই বাটিতে পিঠাটা একদমই ভালো হয় না, পুরো ভেঙে চুরে গেছে। সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। বলবো মনটা খুবই খারাপ হয়ে গেছে। তারপর আমি হাল ছাড়িনি, আমি আজকে এক পিস হলো পিঠা বানাবো। আমি শেষে হচ্ছে বাটিটা চেঞ্জ করে দিছি। অনেক কষ্টের পর আমি এই কটা পিঠা বানাতে পারছি। তারপরে এই পিঠাগুলো বেশি একটা ভালো হয় না। যাই হোক, নেক্সট টাইম আমি আবারও চেষ্টা করব।